ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। কেমন আছো? তো আজকে হচ্ছে জুনের 3 তারিখ আর আমরা যাবো এসি কিনতে। তো আমি তো মানে মানে যে কামটা করার ছিল ওটা হয়ে গেছে, তো আমি পরে ইন্ট্রোটা শুট করছি। আর দেখো একটা জিনিস, আমি কিন্তু আজকে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করছি। দেখো ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করছি। তো চলো, তো আজকে আমরা যাবো ভিডিও করতে, মানে হ্যাঁ এসি কিনতে। তো চলো, তো মানে যে কামটা করা ছিল ওটা হয়ে গেছে। তো আজকে মানে এখন আমি লাস্টে ইন্ট্রো শুট করছি। আর অনেক গরম পড়েছে, জুনের 3 তারিখ তো অনেকই গরম পড়েছে। তো চলো। সো গাইস দেখো, ঘর থেকে বেরিয়ে পড়েছে আর আমাদের ঘরের বাইরেটা দেখো, মানে কারেন্ট নেই, কারেন্টটা চলে গেছে। তো দেখো এখানে ওই দিন ছিল আবার স্ট্রবেরি মুন নাকি কি জানি ছিল বাবা। হ্যাঁ, তারপরে এসে পড়লাম এসির দোকানে। তো দেখো গাইস, আমরা দেখছি কোন এসিটা ভালো, আর আমরা তো জানি কি নেব। আর দেখো আমাকে এসির দোকানওয়ালা একটা আইসক্রিম দিল, তারপর এসি টেসি কিনে ফাইনালি ঘরে চলে আসলাম। আর তোমরা তো দেখে বুঝে গেছো কোন এসিটা কিনেছি। হ্যাঁ, ভোল্টাস ইনভার্টার এসি। হ্যাঁ, তো দেখো এসিটা খুলে নিয়েছি, আমি আর তস হতে পারছিলাম না, তারপরে খুলেই নিয়েছি ক্যামেরাটা চালানোর আগে। তো দেখো, আর কালকে আই থিঙ্ক আসবে লাগানোর জন্য। হ্যাঁ, আর দেখো নেক্সট দিন সকাল তো চলে এসেছে লাগানোর জন্য। ফাইনালি এসিটা লাগবে, দেখো খুলে রেখেছে। ওয়াও, তারপর এসিটা লাগবে। ওয়া কি মজা, ঠান্ডা ঠান্ডা হাওয়াতে শুয়ে শুয়ে দেখবো, মানে মোবাইল দেখবো আর এসি হাওয়া খাবো, পড়বো। আর দেখো মা এখানে বসে আছে, দেখছিল কীভাবে লাগাচ্ছে। দেখো, তো এই দেখো এবার তারপর আমি চলে আসলাম চিকেন বানাতে। দিয়েছি এখানে তেজপাতা, তারপর জিরা নিকি, তারপর দিলাম, তারপর দিয়ে দেব চিকেনটা। তো মা সব রেডি করে দিয়েছে, আমাকে বলেছে যে এরকম এরকম কর, তারপরে করেছি আমি। আর দেখো কেউ নেই, আমি একলা একলা, এই যে আমি একলা একলা বানাচ্ছি, একা একাই বানিয়ে নিচ্ছি আমি। এই দেখো এবার দিয়ে দিলাম চিকেনটা। এই দেখো কত সুন্দর, এই দেখো কত সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো তেল ছেড়ে দিয়েছে সাইড দিয়ে। তো মা এখনও কিন্তু আসেনি, আমি একা একাই করছি, দেখলে তো। আমি রান্না করতে পারি কিন্তু। হ্যাঁ, আর কি বলে, এটা খেতে ঠিকঠাক ছিল, অত খারাপ হয়নি, অত ভালো হয়নি, মানে ভালো হয়েছে ঠিকঠাক। তারপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে আমাদের এসির পুজো। তো আমাদের ওপরের মাসি এসে দিয়েছে, তো তোমরা দেখো একটু। দেখো ফাইনালি আমাদের এসি লেগে গেছে, আর আমরা দুবার হাওয়াও খেয়ে নিয়েছি, আর অনেকই মজা লাগলো খেয়ে। এই যে ভোল্টাসে। মা কেমন লাগলো বলে দাও। বাহ, দেখো এখন রাত্রি 10টা বাজে, আর এখন আবার চলে দিয়েছে এসি। দেখো এখন আছে 17 ডিগ্রি, প্লাস করে 18 ডিগ্রি করে দিলাম। দেখো চলছে এবার। সো গাইস দেখো, এটা 4 মাস পরে, মানে এটা সেপ্টেম্বরে। তো দেখো আমি এখন একবার আমাদের এসির সার্ভিস হয়ে গেছে, মানে এসিটা যে উপর দিয়ে খুলে যে পরিষ্কার করে ওই সার্ভিসটা হয়ে গেছে। তো
ওই সময় আমি ভিডিও করতে পারিনি। তো দেখো এখন আমি এসিটাকে মুছে নিচ্ছি। আমি মাসে 1-2 বার এই কাজটা করি, এসিটা মুছে নেই। এসিটা পুরো এরকম করে কলিন দিয়ে মুছে, আজকে আমার কলিনটা শেষ হয়ে গেছে তো তাই জন্য মুছতে পারিনি। আর এই সাইডের ফটো ফ্রেমগুলো মুছে নিই। তো দেখো আজকে মুছে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখো মুছে নিচ্ছি। আর এসি তো আমরা 4 মাস ধরে চালাচ্ছি, ভালোই সার্ভিস দিচ্ছে এসিটা। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখো আমি মুছে টুছে নিচ্ছি। তো আমি এরকম করি, স্কুল বন্ধ থাকলে আমি করি এরকম। তো মাসে 2-3 বার করি এরকম মুছে নেই এসিটা, তো পরিষ্কার থাকে। আজকে আমার কলিংটা শেষ হয়ে গেছে। দেখো আমি ফটো ফ্রেমগুলো মুছে নিচ্ছি। আর দেখো আমি সেলফের উপরে এত উপরে উঠে সেলফের উপরে মোবাইলটা রেখে তারপর আমি টেবিল নিয়ে উঠে এসিটা পরিষ্কার করি। তো দেখো এখন আমি আবার আসবো তোমাদের সাথে, তোমাদের সামনে। এই দেখো সো গাইস এবার আমি ভেন্টিলেটর জানলার রডগুলো মুছবো, টিউবটা মুছবো। তো চলো দেখো আমি উঠে গেলাম, উঠে যাচ্ছি টেবিল নিয়ে টেনে, এখানে আসছে একবার, এখানে যাচ্ছে একবার। তো এই যে উঠে গেলাম আর রডটা ধরার সাথে সাথে খুলে পড়ে গেল জানলার রডটা। আর দেখো মুছে নিলাম আমি রডটা ভালো করে। আজকে আমার কলিংটা শেষ হয়ে গেছে তো তাই জন্য মুছতে পারিনি ভালো করে তো আরেকদিন মুছবো আবার ভালো করে। এই মাসে ভালো হলো না মোছাটা। তো দেখো ভেন্টিলেটরগুলো মুছে দিচ্ছি, এরকম ঝুল পড়ে যায়, তো মুছলেও তবু ঝুল পড়ে যায়। তো দেখো মা আবার ন্যাকড়াটা ঝেড়ে দিল, নিচে ফেলে দিলাম আমি। দেখো মুছে নিচ্ছি ভেন্টিলেটরগুলো, কাজগুলো মুছে নেবো এবার ভালো করে। দেখো দেখো যতটুকু পারছি মুছে নিচ্ছি ভালো করে। আর মা বলছে ওই সাইডটা মুছ, আমি মুছলাম না ওই সাইডটা, বললাম যে ওটা না, ওটা পরিষ্কারই আছে। তো দেখো অল্প মুছে দিলাম। সো গাইস এইভাবেই আমার এসির কাজগুলো শেষ হলো, এসির ভিডিওটা শেষ হলো। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে বলে দিও। আর ভিডিওটা ভালো লাগলে কি করবে, এই দেখো আমার পিছিয়ে এসি। তো ভিডিওটা ভালো লাগলে কি করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এন্ড কমেন্ট করে দেবে। আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা প্লিজ। 50 সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে দেবো, কেন এরকম করছো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।